টয় ট্রেন থেকে দেখছি আমরা এখন ডিয়ার পার্ক। কত হরিণ, ভেতরে ভেতরে আছে। বাবা কি বড় হয়ে গেছে, চলে আয়, খুলে চলে আয়। এই দেখ দাঁড়ি পড়ে, কত বড় বড় হরিণ দেখ, দেখতে পাচ্ছিস? ওই তো খয়রি খয়রি, এই তো কাঁদলে হবে, দেখতে পাবি কত সুন্দর সুন্দর হরিণ। হ্যাঁ, আবার জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে, দেখছো? সব হরিণ টরিণ আমরা সব দেখতে পাবো। হ্যাঁ, তুমি তুমি এখান থেকে দেখো। হ্যাঁ, পুচকে মন না, বসো, আরো আসবে, এলে আমি বলবো। হ্যাঁ, ভালো করে বসেছো? পায়ে ব্যথা লাগছে না তো? পাটার নামিয়ে দাও না তো, পাটা মুখ ছেড়ে দিই, দিয়ে ভালো করে বসো। হ্যাঁ, এই তো। এই আমরা জঙ্গলের মতো, দেখে পাহাড়, পাহাড়ের মতো, দেখো কেমন জঙ্গলের গাছ, তুমি দেখতে পাবে কত সুন্দর। সবাই জিজ্ঞেস করবে তোমাকে কি দেখেছো, বলবে হরিণ, বাঘ, ভালুক। ভালো লাগছে না হরিণ? পাহাড় না, পাহাড় না তো, আমি জানি পাহাড় কি এটা, এমনি এমনি উঁচু ভূমি। হ্যাঁ ঠিক ধরেছো, এটা পাহাড় না, এটা উঁচু জমি। দেখো বাবা কত, হ্যাঁ দেখো জঙ্গল, আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। ভিডিও করে দেখাচ্ছি দর্শক বন্ধু, যা যা টয় ট্রেনে ওঠেনি তাহলে বুঝতে পারবেন কী কী দেখতে পাবেন। খুব ভালো লাগছে।
তুমি এখানে বসে যাও, এখানে বসে। সব আসবে, দাঁড়াও। এবারে সব আছে। ও আবার একটা বিচারছে, বুঝতে ও আবার ওটাও পয়সা নেবে। কি হয়েছে বাবু? না পাবি, তোর মা দেখতে পাবে না, তোর মা পাশে আছে।